বন্ধুরা, নিশ্চয় আপনারা ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ওষুধের রিভিউ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমরা যে ঔষধটি সম্পর্কে আলোচনা করব, ঔষধটি এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঔষধটির নাম ব্রোফেক্স। ব্রোফেক্স এই ঔষধটি ডেক্সট্রোমেথরফ্যান গ্রুপের ঔষধ। এই ঔষধটি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। এখনও যদি আপনাদের মধ্যে কেউ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ঔষধটি বাজারে এনেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তাহলে আসুন বন্ধুরা, এখন আমরা ব্রোফেক্স এই সিরাপটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। এই ঔষধটি কাশির চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। শুকনো কাশি এবং তীব্র কাশি, যা স্বাভাবিক কার্যাবলী অথবা ঘুমের বিঘ্ন ঘটায়, এমন সমস্যায় এই ঔষধটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা জানব ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ঔষধটি গ্রহণকালে মৃদু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলো হলো বমি বমি ভাব ও মাথা ঝিমঝিম করা ইত্যাদি। মাত্রাতিরিক্ত গ্রহণের ফলে বিভ্রান্তি ও উত্তেজনাও হতে পারে। এখন আমরা জানব গর্ভকালীন সময়ে ওষুধটি ব্যবহার করা যাবে কিনা সেই সম্পর্কে। গর্ভের প্রথম 3 মাস এই ওষুধটি ব্যবহার করা যাবে না। 3 মাসের পর থেকে ওষুধটি ব্যবহার করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হবে। রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়াই এই ওষুধটি ব্যবহার করা ঠিক হবে না। বুকের দুধ পান করাচ্ছেন এমন মায়েদের এই ওষুধটি ব্যবহার করা নিষেধ। এখন আমরা জানব এই ওষুধটির ডোজ সম্পর্কে। পূর্ণবয়স্কদের জন্য 2 চা চামচ করে দিনে 3 থেকে 4 বার ওষুধটি খেতে হয় ভরা পেটে। 6 থেকে 12 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 1 চা চামচ 3 থেকে 4 বার দিনে খেতে হয়। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে হাফ চা চামচ হতে 1 চা চামচ পর্যন্ত দিনে 3 থেকে 4 বার খেতে হয়। ওষুধটি ভরা পেটে খেতে হয়। এখন আমরা জানবো ওষুধটির দাম সম্পর্কে। ব্রোফেক্স এই সিরাপটির দাম 40 টাকা। আশা করি আজকের রিভিউটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমাদের সাথে থাকার জন্য।